ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি একটা ইঞ্জিনের ভান্ডার যে দোকান, সেই আমরা সমস্ত ইঞ্জিন এখানে পাওয়া যায়। আজকে আমি এখানে এসেছি যে এখানে হলো আপনার ওয়ার্কশপটার নাম হলো যে দোকানটা, এটা দোকান হলো রঞ্জু অটোমোবাইলস। এটার ঠিকানাটা হলো মিরপুর 2 হাজি রোড, কমার্স কলেজ রোড। এখানে আসলে এই রঞ্জু ভাইয়ের এই দোকানটা, এটা ইঞ্জিনের দোকানে সমস্ত কিছু দোকান পাওয়া যায়। এখানে সব ধরনের ইঞ্জিন পাওয়া যাচ্ছে। আমরা আসলে এসেছি যে এখানে কি কি ইঞ্জিন পাওয়া যায় এটা আমি রঞ্জু ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো। রঞ্জু ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এখানে আজকে আসলাম যে আপনাদের এখানে যে ইঞ্জিনগুলো পাওয়া যায়, এটা সব ধরনের ইঞ্জিন পাওয়া যায়, সব ধরনের গাড়ির ইঞ্জিন পাওয়া যায়, কি কি ইঞ্জিন পাওয়া যায় এটা একটু বলুন। আমার এখানে টয়োটা ব্র্যান্ডের, জোরে বলবেন। টয়োটা এবং কি বলে এটা আপনার ইসুজু, তারপরে আপনার নিসান, মোটামুটি সব ধরনের টয়োটার সব ব্র্যান্ডের ইঞ্জিন পাওয়া যায়, নিসানেরও পাওয়া যায়। এখানে আমার যেমন এইটা যেমন টয়োটার এটা হাফ ব্লক, আপনি পুরোটা না নিতে চাইলে হাফ ব্লকও নিতে পারবেন, সিস্টেম আছে। গিয়ার আছে এলিয়নের, এইটা এক্সজিও লেটেস্ট মডেল ইঞ্জিন। এই যে আমার কমপ্লিট ইঞ্জিন, যেমন ধরেন এই যে এইটা প্রোবক্স, এটা এলিয়নের, এইটা প্রোবক্সের, এইটা এক্স নোয়া লেটেস্ট মডেল, এটা এক্স নোয়া। এদিকে আছে, এদিকে আরও আছে, গিয়ার আছে, এক্স নোয়া গিয়ার আছে। মোটামুটি আমার এখানে আপনি টয়োটার সব ব্র্যান্ডের ইঞ্জিন পাবেন। গোডাউনে এখানে জাস্ট স্যাম্পল রাখা হয়েছে, আপনি গোডাউনে গেলে আরও অনেক ইঞ্জিন ওখানে আছে আপনার। মোটামুটি জাপান ইনপোর্ট আছে, দুবাই আছে, মালয়েশিয়া ইনপোর্টটা রাখি না, দুবাই বেশি আমাদের এখানে। দুবাই আপনি ধরুন আমি যে কোনো প্রাইভেট কারের যে ইঞ্জিনগুলো পাওয়া যায়, আসলে সব ধরনের ইঞ্জিনই মনে হয় আপনার কাছে পাওয়া যাচ্ছে, সব ধরনের ম্যাক্সিমাম পাবেন। আমার স্যাম্পল হিসেবে আপনি এখানে দোকানে রাখছেন যে আপনার জায়গার একটু জায়গা নাই, সেজন্য দেখেছেন। আমার পাশেই আমার গোডাউন আছে, গোডাউনের সমস্ত ইঞ্জিন। এটা কি ইঞ্জিন? এটা আমরা দর্শকদের একটু বলেন যে আপনার যে ইঞ্জিনগুলো আছে এটা আপনি এলিয়ন এক্সজিওতে লাগাতে পারবেন। এক্সজিও লেটেস্ট এটার সাথে কি আপনি যে রেটটা যে আপনি দেখছেন যে আপনার এটা গিয়ার বক্স ছাড়া শুধু ইঞ্জিনটা? হ্যাঁ, শুধু ইঞ্জিন। আপনার এটাকে খারাপ ব্লক বলা হয়। আচ্ছা আচ্ছা। এটা আপনি সেভ করার জন্য আপনার আউটসাইড মাল আপনার গাড়িতে যেটা আছে ওটা লাগাতে পারবেন, শুধু ব্লকটা আপনি এখানে লাগাইতে পারবেন, তাতে আপনার সাশ্রয়ী হবে, মূল্য সাশ্রয়ের জন্য এটা করা হয়েছে। এটা কত সিসি? এটা হচ্ছে 1500 সিসি। এটা 1500 ম্যাক্সিমাম 1300 সিসি যে ভিতরে আছে, 1300 সিসির ইঞ্জিন আছে। এই যে ইঞ্জিন, এটার ভিতরে সব ইঞ্জিন আমার এখানে ইঞ্জিন। হ্যাঁ, এই যে বোর্ডের নিচে ইঞ্জিন সব রাখা আছে, বোর্ডের নিচে দিয়ে রাখা আছে। এটা আপনি যে ইঞ্জিনটা আপনাদেরকে দেখালেন যে এই ইঞ্জিনটা যে এটা সিসি 1500, এটা আসলে আপনাদের প্রাইস কোয়ালিটি কি রিকন্ডিশন ইঞ্জিন, তাই তো? একদম রিকন্ডিশন। এটা জাপান রিকন্ডিশন। আচ্ছা আচ্ছা, এটা জাপান থেকে আনা। এটা আপনি ইনভয়েস পাবেন, বিআরটিএ থেকে কাগজ আপনি চেঞ্জ করে নিতে পারবেন। আচ্ছা, এটা কি আপনি এটা প্রাইসটা কত পড়তে পারে? এটা প্রাইস আমরা বিক্রি করতেছি 25-26 হাজার অদল বদল, মানে আপনি পুরানটা দিয়ে এটা নেবেন। হ্যাঁ, 25-26 হোলসেল প্রাইস। এখানে খুচরা পাইকারি সবই বিক্রি করা হয়। এখানে আসলে আপনার কাছে আসার যে একটা সুযোগ সুবিধার জন্য যে দর্শকরা আসলে যে আপনার যে দোকানে আসবে এবং আপনাদের কিছুটা যেমন অন্য দোকান থেকে যে আপনি কিছু কেমন একটা ছাড় দিতে পারবেন বা কেমন সুযোগ সুবিধা দিতে পারবেন যে আপনার ইঞ্জিনটা দিচ্ছেন, দর্শক যদি কিনতে আসে এই ইঞ্জিনটা আপনার, যেমন আপনি যে প্রাইসটা বললেন, অন্য জায়গার থেকে আপনি মানে কতটুকু প্রাইস আপনি কমাই দিতে পারবেন যে আপনার কাছে যদি দর্শকরা আসে? অন্য জায়গায় কি আমার এখানে আসলে মোটামুটি আমি ইঞ্জিনের একটা গ্যারান্টি দিয়ে থাকি। আচ্ছা। যে যদি 6 মাসের ভিতরে মোবিল খায় যেটাকে বলা হয়, ওটা যদি হয় তাহলে রিপ্লেস গ্যারান্টি, মানে আপনি 6 মাসের ভিতরে মোবিল খাইলে এটা আবার রিপ্লেস করে আরেকটা নিতে পারবেন আমার কাছ থেকে। এটা লিখিত আকারে দেওয়া হয়। আর হচ্ছে অন্য জায়গায় যা আছে আপনি মোটামুটি আমার এখানে কমে পাবেন এবং কোয়ালিটির দিক দিয়ে সেরা পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। যাক, ভালো। আজকে আপনি দেখলেন যে এখানে যে আমরা ইঞ্জিনগুলো দেখালাম, যে রঞ্জু ভাই যে ইঞ্জিনগুলো দেখালো, এটা আপনি বিভিন্ন জায়গার থেকেও যদি নিতে যান, দেখালো যে আমরা দেখেছি আরও বিভিন্ন কোয়ালিটি দেখেছি, যে আপনাদের দামের একটা প্রাইসের ব্যাপার আছে। সে আসলে তার কাছে আসলাম যে সে কিছুটা ছাড় দিতে পারবেন, যে অন্য জায়গা থেকে যদি আপনি যদি 1 টাকা কিনেন, তা হয়তো বা ওখানে কিছু চাইরানা হলে সে একটু ছাড় দিয়ে দেবে আপনাদের জন্য। উনি আসলে রঞ্জু ভাই এই জিনিসগুলো কি, এই যে আপনাদের এক্সপায়ার পার্টস, মানে ছোট ছোট যে পার্টসগুলো থাকে এগুলো রাখা হয়। এই যে এখানে আছে ওয়ারিং আছে, তারপরে বেল্ট আছে, বিভিন্ন জিনিস আর কি, যেগুলো খুচরা যন্ত্রাংশ আপনার গাড়ির জন্য যেটা দরকার হয় ওটা খুচরা বিক্রি করা হয়।
আচ্ছা আচ্ছা খুচরা তাহলে খুব বিক্রি করেন। ভালো আপনার দোকানটা আসলে আমরা আসলাম যে আপনার এখানে অনেক ধরনের ইঞ্জিল আছে আমরা দেখে দেখে ভালো লাগলো দর্শক দর্শক কথা জি যে কাস্টমারের সুবিধার জন্য আমরা এই টেবিট কভার খুলে দেখাই, মানে এই কালারটা জাস্ট আমরা যখন ইঞ্জিনটা আনি আমরা এই মুখটা খুলে আনি এর ভিতরের কালারটা দেখার জন্য। আমরা কিন্তু আনার পরে কিন্তু টোটাল এই কভারটা খুলে কাস্টমারের দেখাই যে এর ভিতরে কী কালারটা। যা খুব ভালো হয়েছে ভিউয়ার্স। আজকে আমরা যে এসেছিলাম যে একটা ইঞ্জিলের যে মানে অনেক ধরনের ইঞ্জিল পাওয়া যায়, এখানে সব ধরনের ইঞ্জিল আছে। আমরা আসলে এখানে আসছি যে সবচেয়ে আপনাদের সুবিধার জন্য যে অনেকে দেখা গেল যে একটু কম দামে রেট ভালো ইঞ্জিল খুঁজে, আমরা ভালো ইঞ্জিলের জন্যই আসলে এখানে আনা। এখানে রঞ্জু ভাই আমাদেরকে অনেক ছাড় দিয়ে ইঞ্জিল আপনাদেরকে দিতে পারবে। উনি আসলে আপনার ঠিকানাটা জেনে নেন এবং ওনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবে যে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। উনি এখন আপনার মোবাইল নাম্বারটা দিবে এবং ঠিকানা দিয়ে দিবে, সেই ঠিকানা হিসাবে আপনি ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার এখানে আসার লোকেশন হচ্ছে কমার্স কলেজ থেকে যদি আসেন, চিড়াখানা রোড থেকে কমার্স কলেজ থেকে 200 গজ সামনে এসে ডান দিকে সুপার হোস্টেলের পাশে। আমার মোবাইল নাম্বার 01712291723। আরেকবার বলুন একটু আস্তে আস্তে। 01712291723। ভিউয়ার্স তাহলে আজ তাহলে এই পর্যন্তই পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমরা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।